হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে আজকে তুলে ধরছি একটি সুন্দর নিদর্শন যে অনুপ্রেরণা জাগাতে পারে এমন একটি ভিডিও যে আমিও পারি, আমরাও পারি এরকম একটি কর্ম, যেটা কনস্ট্রাকশন লেভেলে কাজ করছে একজন লেডিস জেসিবি এক্সিভেটর ড্রাইভার কাজ করছে। দেখুন তার একটি সুন্দর নিদর্শন যে হাম কিসি সে কম নেই, আমিও কম নই। ঠিক আছে, তার একটি নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর মহিলাদের অনুপ্রেরণা জাগানোর জন্য দারুণ একটি নিদর্শন কাজ করবে। সো থ্যাংক ইউ, টাটা।